হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইয়ং এক্সপার্টসের আজকের এই আয়োজনে থাকছে বিশ্বনগরী নিউ ইয়র্ক শহরের সাবওয়ে বা পাতাল রেল সিস্টেমকে কেন্দ্র করে জাঁকজমকপূর্ণ এই নিউ ইয়র্ক শহরের বিভিন্ন জনপ্রিয় সাবওয়ে স্টেশনগুলোর সাথে আমি শেখ লিওন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। সো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা অলরেডি জেনেই গেছেন যে আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে অথেন্টিক কিছু ইনফরমেশন থাকে। এই চ্যানেলটিতে কোনো বানোয়াট কিংবা ভুল তথ্য দিয়ে মানুষকে হয়রানি করা হয় না। তো এরকম তথ্যবহুল ভিডিওগুলোর সরাসরি নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে নিমেষেই চ্যানেলের সকল আপডেট পেয়ে যাবেন। পৃথিবীর রাজধানী হিসেবে খ্যাতনামা শহর এই নিউ ইয়র্ক, আর শহরটির এই তুমুল জনপ্রিয়তার পিছনে কাজ করে যাচ্ছে এখানকার সাবওয়ে সিস্টেম। আশ্চর্যজনকভাবে নিউ ইয়র্ক সিটির এই সাবওয়ে সিস্টেম 24 ঘন্টায় চালু থাকে, যে সুবিধাটি অন্যান্য অনেক নামি দামি শহরেই পাওয়া সম্ভব নয়। নিউ ইয়র্ক সিটির এই সাবওয়ে সিস্টেমটি পৃথিবীর সবচেয়ে পুরাতন পাতাল রেলের মধ্যে অন্যতম। 1904 সালের 27 অক্টোবর এই পাতাল রেলের সেবা উদ্বোধন করা হয়। বিশাল এই শহরে 472টি সাবওয়ে স্টেশন রয়েছে এবং দিন ও রাতের সবসময় এই ব্যস্ততা পরিলক্ষিত হয়। এবং পাতাল রেলের এই সেবাটি নিউ ইয়র্ক সিটির 4টি বরোতে সার্ভিস দেওয়া হয়, আর সেগুলো হলো ম্যানহাটন, কুইন্স, ব্রঙ্কস এবং ব্রুকলিন। সুসজ্জিত প্রতিটি স্টেশন দর্শনার্থীদের সত্যি নজর কাড়বে। তো চলুন নিউ ইয়র্ক সিটির নাম করা কিছু সাবওয়ে স্টেশনের ফুটেজ দেখে আসি। এসব প্রত্যেকটি স্টেশনে পেয়ে যাবেন সুনির্দিষ্ট এবং সঠিক দিক নির্দেশনা। নিউ ইয়র্ক শহরের সবচেয়ে জনপ্রিয় ও ব্যস্ততম স্পট হলো টাইমস স্কোয়ার, আর এখানেই আছে টাইমস স্কোয়ার নামে একটি সাবওয়ে স্টেশন। আবার কোনো সাবওয়ে লাইন মাটির অনেক নিচ দিয়ে নেওয়া হয়েছে, আবার কোনোটা চলে গেছে পানির নিচ দিয়ে, অর্থাৎ নদীর নিচ দিয়ে। জনপ্রিয়তার দিক থেকে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষ এই গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনটিতে ভিড় করে। আবার সিটির সাথে এয়ারপোর্টের সরাসরি যোগাযোগ রাখতে পেয়ে যাবেন নির্দিষ্ট কিছু ট্রেন সার্ভিস, ফলে খুব সহজেই হ্যাসেল ফ্রিতে এবং কম সময়ে এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন। সো বন্ধুরা, নিউ ইয়র্ক সিটির সাবওয়ে সিস্টেম নিয়ে এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিওর তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোন স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।